সম্মানিত দর্শক বন্ধুরা, আবারও আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও থেকে আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চলেছেন। অ্যাম্ব্রোডিল এস সিরাপটি সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। সিরাপটি ডক্টর বাবুরা আমাদেরকে কাশির সমস্যা দেখা দিলে তখন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। অ্যাম্ব্রোডিল এস সিরাপটি আমাদের বডিতে কেমনভাবে কাজ করে থাকে, কোন রোগের ক্ষেত্রে দ্রুত গতিতে কাজ করে থাকে, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু তথ্য শেয়ার করতে চলেছি। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এই অ্যাম্ব্রোডিল এস সিরাপটি অ্যারিস্টো কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছে। 100 ml এর একটি বোতল আপনারা মার্কেটে পেতে পারেন, যার এমআরপি 30 থেকে 50 টাকার মধ্যে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই কিন্তু ডক্টর বাবুর সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝে ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আমাদের এই ভিডিওটি থেকে ঔষধ খাওয়ার নিজে থেকে পরামর্শ নেবেন না। দর্শক বন্ধুরা, এই অ্যাম্ব্রোডিল এস সিরাপটিতে দুটি ভিন্ন ভিন্ন কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি। বন্ধুরা, এই অ্যাম্ব্রোডিল এস সিরাপটিতে অ্যাম্ব্রক্সল কম্পোজিশনটি প্রতি 5 ml 15 mg করে আপনারা পেয়ে যেতে পারেন। সেই সঙ্গে সালবুটামল কম্পোজিশনটিতে প্রতি 5 ml 1 mg করে ঔষধটির মধ্যে দেওয়া আছে। এই দুটি কম্পোজিশনের কম্বিনেশনেই ঔষধটি তৈরি হয়েছে। এর মেন আসল বিষয়টি জানার প্রশ্ন হলো, কম্পোজিশন কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে থাকে। পুরা এই অ্যাম্ব্রক্সল কম্পোজিশনটি একটি এক্সপেক্টরেন্ট গ্রুপের অন্তর্গত, অর্থাৎ এই এক্সপেক্টরেন্ট গ্রুপকে আমরা মিউকোলাইটিক গ্রুপও বলা যেতে পারে। সুতরাং এক্সপেক্টরেন্ট হলো আপনার বুকে জমে থাকা অতিরিক্ত কফকে পাতলা করে বুক থেকে বার করে দেয়। পাশাপাশি আপনার যদি অতিরিক্ত কাশি হয়, ফুসফুসে কাশি প্রচণ্ড পরিমাণে হতে থাকে, সেই সমস্যাকেও ঠিক করতে এই অ্যাম্ব্রক্সল কম্পোজিশনটি কাজ করে থাকে। বন্ধুরা, আপনি লক্ষ্য করবেন আপনার বুকে অর্থাৎ মিউকাস কমে যেতে শুরু করে। প্রথম পর্যায়ে খুবই পাতলা হয় এবং আমরা নর্মালি বুক থেকে বার করে দিতে পারি। কিছুদিন যাওয়ার পরেই সেই মিউকাস কফটি গাঢ় হয়ে যেতে থাকে এবং আমাদের বুক থেকে আমরা চেষ্টা করলেও বার করতে পারি না। তখন এই অ্যাম্ব্রোডিল এস সিরাপটি নেওয়ার ফলে অ্যাম্ব্রক্সল কম্পোজিশনটি জমে থাকা গাঢ় মিউকাসকে পাতলা করে আমাদের দেহ থেকে বার করে দেয়। অন্যদিকে সালবুটামল কম্পোজিশনটির কাজ সম্পর্কে যদি আপনাদেরকে বলা হয়, ওপিডির পেশেন্ট থাকে, অ্যাস্থমা, ব্রঙ্কাইটিস এই ধরনের রোগের মধ্যে অনেক পেশেন্ট ভুক্তভোগী হয়ে থাকে। তাছাড়া আমাদের বুকে যখন অতিরিক্ত পরিমাণে কফ জমে যায়, এর সঙ্গে আমাদের বুকের নালীগুলি মিউকাসের সঙ্গে ছোট হতে শুরু করে এবং আমাদের শ্বাস প্রশ্বাস নিতে প্রচণ্ড পরিমাণে সমস্যা ফুটে ওঠে। সেই শ্বাস প্রশ্বাস নিতে যাতে সমস্যা না হয় এবং নালীগুলিকে চওড়া করতে সালবুটামল কম্পোজিশনটি কাজ করে থাকে। সুতরাং এই ঔষধটি তখন আমরা নেওয়ার ফলে দ্রুত সুস্থ হয়ে উঠি, স্বাভাবিক মাত্রায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা খুবই সহজভাবে এই দুটি কম্পোজিশনের কাজ সম্পর্কে বুঝতে পারলেন। তাছাড়া বিশেষজ্ঞ ডক্টরবাবুদের মতে এই দুটি কম্পোজিশনের এই কাজ ছাড়াও আরও বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে থাকে। আমাদের থেকে ডক্টরবাবুরা তাঁরা আরও ভালোভাবে আপনাদেরকে বলতে পারবেন। আপনারা এই ছোট্ট ভিডিওটি থেকে কিছুটা হলেও অ্যাম্ব্রোডিল এস সিরাপটি সম্পর্কে আইডিয়া নিতে পারলেন। এবার আসা যাক এই সিরাপটির খাওয়ার নিয়ম ও ডোজ সম্পর্কে। প্রাথমিকভাবে আমরা আপনাদেরকে বলতে পারি, এই সিরাপটিকে ডক্টরবাবুরা 1 বছর বয়স থেকে প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধকাল পর্যন্ত পেশেন্টের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকেন। সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে পেশেন্টের বডির ওয়েটের উপর ও পেশেন্টের কেমন ধরনের সমস্যা ফুটে উঠেছে উপর নির্ভর করে ডক্টরবাবুরা ডোজ সিলেক্ট করে থাকেন। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে 2 ml থেকে শুরু করে 5 ml এর মধ্যে সীমাবদ্ধ রাখেন ডক্টরবাবুরা। সেটি হতে পারে দিনে 1 থেকে 2 বার আপনারা খাওয়ার আগে ও পরে ব্যবহার করতে পারেন। প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের ক্ষেত্রে 10 ml থেকে 15 ml দিনে 1 থেকে 3 বার খাওয়ার পর ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই সিরাপটি খাওয়ার পর আপনারা কোনোভাবেই
জল পান করবেন না। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি বলা যায় এই অ্যাম্ব্রোডিল এস সিরাপটি দীর্ঘদিন যাবৎ নেওয়ার ফলে আপনার বডিতে কেমন ধরনের সমস্যা ও সাইড ইফেক্ট ফুটে উঠতে পারে। প্রথমত, এই ঔষধটি নেওয়ার ফলে তেমন তো সাইড ইফেক্ট ফুটে ওঠে না, তবে আপনার বডিতে অ্যালার্জির সমস্যা ফুটে উঠতে পারে, পেটের বিভিন্ন রকম সমস্যা ফুটে উঠতে পারে, পাশাপাশি পেশেন্টরা আরও বিভিন্ন রকম সমস্যা ফিল করতে পারে। অবশ্যই ডক্টর বাবুর দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী তারা যতদিন পর্যন্ত খাওয়ার পরামর্শ দিয়েছে ঠিক ততদিন পর্যন্তই ব্যবহার করতে থাকবেন। গুরুতর আহত হলে ঔষধটিকে বন্ধ করে দ্রুত ডক্টর বাবুর সঙ্গে পরামর্শ নেবেন। সম্মানিত দর্শক বন্ধু, অবশ্যই আমরা আশা করছি আপনারা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিস্তারিত কিছু বিষয় জানতে ও বুঝতে পেরেছেন। যদি আমাদের এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে আপনার ফ্রেন্ড ও পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। প্রথমবারের মতো আপনি আমাদের এই চ্যানেলের দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এই ভিডিওটিকে লাইক করবেন। আপনার কিছু মতামত থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। চলুন আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।